সো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও তোমার সাথে চলে এলাম। তো প্রায় মাস তিনেক পর আবার নতুন আপডেট নিয়ে চলে এলাম। আর একটু পয়সার সমস্যা ছিল, সেই কারণে নতুন আপডেট আনতে পারিনি, তাই এতদিন লেট হয়ে গেল। তো আবার নিয়ে এসেছি নতুন আপডেট। এখানে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পপ বেস আর ইঞ্চি স্পিকারের ক্যাবিনেটের পপ বেস। আর এতে এতে যে স্পিকারটা লাগানো হবে তার রিভিউ কিন্তু আমার চ্যানেলে আছে। তো তোমরা যদি সেই ভিডিও না দেখে থাকো, অবশ্যই আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো। সে কিন্তু 4 ইঞ্চি 40 ওয়াট স্পিকার লাগাবো। আর এতে তোমরা 4 ইঞ্চি 80 ওয়াট অব্দি এতে লাগাতে পারবে। আর এই ক্যাবিনেটটা তোমরা দেখতে পাচ্ছ, 1/2 ইঞ্চি বোর্ডের ক্যাবিনেট। আর লুকিংটা কেমন লাগছে বা কালারটা কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। স্পিকার এতে সেট করে দেখি কিরম সাউন্ড কোয়ালিটি বা কিরম বেস কোয়ালিটি এর মধ্যে দিয়ে বেরোয়, সেটাও দেখবে তোমরা এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নেবে। এই স্পিকারটা কিন্তু এতে লাগানো হবে। এই স্পিকারের রিভিউ কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই গিয়ে দেখে নাও। হচ্ছে 4 ইঞ্চি স্পিকার 40 ওয়াটের। আর এই স্পিকার দুটোই কিন্তু এই ক্যাবিনেটটাতে লাগাবো। আর কীরকম বেস আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমাদের স্পিকার ফিটিং করে নিলাম, সেটা দেখলে। আর তোমরা যে ওপরে যে এই মেশিনটা দেখতে পাচ্ছ, এই মেশিনটা দিয়েই কিন্তু এটাকে টেস্ট করব। আর এই মেশিনের যা ওয়াট, স্পিকারে অত ওয়াট নয়, মেশিনে একটা চ্যানেলে দুটো স্পিকারকে বাজাবো, বাজিয়ে দেখবো কতটা কি প্রেসার আসে। তো বন্ধুরা চলো ফটাফট মেশিনটা সেট করে নিই, তারপরে তোমাদেরকে সাউন্ড চেক শোনা। DJBM Remix. অবদেশের প্রেসার দেখো 40 ওয়াট, 4 ইঞ্চি স্পিকার। আর প্রেসার খালি দেখো, বোতলটা মিনিমাম 10 ইঞ্চি দূরে আছে, সেখান থেকে বোতলটাকে এখনো কাঁপাচ্ছে দেখো। একে একে দূরে ঠেলে দিচ্ছে দেশের প্রেসার। DJBM আগের Remix. বাচ্চার মতো বাজছে। সাউন্ডটা একটু কম হবে, কারণ সাউন্ডের থেকে বেসটা বেশি হচ্ছে। এখানে যদি টিউটার ইউজ করি তবে কিন্তু সাউন্ডটা পাবে বেশি। আর টিউটার ইউজ করা নেই, শুধু 4 ইঞ্চি স্পিকার বাজছে, সেই কারণে সাউন্ডটা হয়তো একটু কম লাগতে পারে, কিন্তু মারাত্মক প্রেসার। কেমন লাগলো তোমাদের সাউন্ড চেক অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ক্যাবিনেটটি যদি তোমরা নিতে চাও, অবশ্যই স্পিকার সমেত এর দাম পড়ে যাবে 1500 টাকা, আর স্পিকার বাদে এর দাম পড়ে যাবে 1000 টাকা। আর আমি কুরিয়ার সার্ভিস করি না, তোমাদেরকে নিতে গেলে আমার বাড়িতেই আসতে হবে, বাড়ি থেকে এসে মাল বাজিয়ে তারপরে তোমরা নিয়ে যাবে।
তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও, ততক্ষণে টাটা, বাই বাই।